বলতে আমি আইয়ে যাব আর গেলেই যাব না তোমারে যে আমি আগে পড়তাম না আমার দেখতো না তোমারে যে আমি পাতার থেকে কইছিলাম আয়া পরে তুমি আইলা না কে লাগা হ্যালো কারণ আমি জানি দাদা বা এখানে আমার এই সিলেট করে রাখছি মিলে গেছে ঠিক আছে ওইখানে পাতারে যদি কেউ আমরা পাইতো তখন কি হতো পাতারে গেলে না কেউ দেখবো দেখবো না কি ভরসা আছে যদি তোমার বিশ্রাই ওইদিকে যায় তাহলে কি হইব এটা ভাবছি এগুলো কথা বাদ দাও এখন থেকে সব সম্পর্ক যে যদি সম্পর্কটা থাকে না পরে জন্মে এগুলো সম্পর্ক আবার তাহলে আমার কথাটা একটা শুনবা सिर्फ एक बात सुनना मेरी सुनो আমার রেকর্ডিং ফটো যদি इसको बस আমি এখনই মরে যাব ওটা এটা আমি বুঝুম কি করতে লাগে কি না করতে লাগে না এগুলো চাবাইয়া খাইতে লাগে না কি করতে লাগে এটা আমি বুঝুম শুনো একটা জিনিস ওইটাও আমি জানি কে আমি আমার মোবাইল থেকে তোমার মোবাইলে একটা এসএমএস দিব ওই এসএমএস এর 6টা নাম্বার যাবে ওই নাম্বারগুলো আমারে দিবে তুমি যাতে জিন্দেগি আর তোমার মোবাইলে আমার ফোন আসে না আর আমার মোবাইল থেকে তোমার মোবাইলে ফোন যায় না দেখো তোমার মোবাইলে ফোন ঢুকবার আমি ফোন করুমি কে লাগে আমি এরকম পাগল দিতে পারবা তুমি প্লিজ এই কাজটা তো করো আমার বলতে পারবো না জানি কিন্তু আমার সাথে কি বলতে লাগবে নিজেরও এরকম বলতে লাগবে কিন্তু মজবুরি আমার মানছি আমি তুমি আমার বুঝে যাও আমি বুঝে যাবো আমি তো না পারলেও আমি কোশিশ করবো চেষ্টা নেবো তুমি যদি আমার 100 दिन কথা না কো তাহলে পরে আমি আর কি করব ऐसा ही बोले तो हिंदी से कोई ना आने का खुशी है ना जाने का गम जा बहन जा दूसरी पटा लेंगे हम আমি কল না করে শুনো আমি কল না করে থাকতে পারুম না আমার এই বাস 6টা নাম্বার দিয়ে দাও আমি জিন্দেগি তোমারে কল করব না একেলে আমার মোবাইল থেকে কল ঢুকবই না আমি আমার মোবাইল থেকে তোমারে 6টা নাম্বার দিমু আমি ওই কি নাম্বার দিমু এগুলো আমি কইতে পারুম না কিন্তু তুমি আমার ওই নাম্বারগুলো আবার কইবা পারবা আমি আমার কাছে কোনো শুনো আমার কাছে কোনো না রেকর্ডিং আছে না কিচ্ছু নাই আমার কাছে মিছা কথা যাতে এর লেগে তুমি আমারে ফোন করো বাস এতটুকু লেগে মিছা কথা কইছি আমার ফ্রেন্ড কয়লা জল হাই না The location. अच्छा যখন তাহলে হ্যালো পাগল নাকি এরকম কিছু নাই আমার কাছে শুন আমার কাছে কিচ্ছু নেই Watch out. ঠিক আছে তুমি আমার